আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আছি ভালো। তো আজকে আমার একটা খুব ফান ডে ছিল। আমার খুব খুশির একটা দিন ছিল। কারণ আমি একটা ফ্রুট ফার্মে গিয়েছিলাম। আমি আমার আরেকটা ফ্রেন্ড আমরা একসাথে গিয়েছিলাম। তো এটা হচ্ছে টরন্টো সিটির ডাউনটাউন। আমি হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম। যাওয়ার পথে কিছু শ্যুট করলাম। হাইওয়ের সব সিনারি কী কী দেখা যায়, সুন্দর সুন্দর বিল্ডিংগুলি যাতে আপনারা দেখতে পারেন, এনজয় করতে পারেন। সেই জন্য আমিও এনজয় করতেছি, আপনাদেরকেও এনজয় দেওয়ার জন্য একটু ভিডিওগুলি করলাম। তো দেখুন আপনারা, আশা রাখি আপনাদের ভালোই লাগবে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর হাই রাইজ বিল্ডিংগুলি, কত বড় বড়। আমি কিন্তু আকাশই নিচ্ছিলাম, ওই বিল্ডিং কিন্তু বড় বড় দেখে আকাশ ছোঁয়ার মতো বিল্ডিংগুলি দেখেন। আকাশে মেঘ, তারপর দেখেন কি সুন্দর সিনারি। ফার্মে যেতে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখা যায়, মানে দেখলে মনে হয় সবগুলি ক্যামেরা বন্দি করে রাখি। আসলে সব তো আর পারা যায় না, যতটুকু পারা যায় ততটুকু করা যায়। দেখেন এগুলি ছিল সব কর্ন ফার্ম ছিল, কর্নগুলি সব উঠে ফেলছে, এগুলি এখন ড্রাই হয়ে গিয়েছে। একদম গ্রামাঞ্চলের মতো। যখন আপনি ডিপ ফার্মগুলিতে যাবেন, গরু ছাগল সব কিন্তু বাইরে ছাড়া আছে, একটু দূরে তাকালে দেখা যায় ওগুলি। তো এই যে আমরা চলে এসেছি ফার্মে। ফার্মের এন্ট্রেন্সটা কিন্তু খুব সুন্দর, দেখেন ওগুলি সব সাজিয়েছে ড্রাই সব ঘাস না, ওগুলি কি বলে আমি জানি না, ওগুলি দিয়ে সাজিয়েছে। এন্ট্রেন্স হচ্ছে এটা। এটা হচ্ছে বেরিজ ফার্ম। এখানে আছে রাসবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, স্ট্রবেরি, সানফ্লাওয়ার। বাট কিছু কিছু বেরি শেষ হয়ে গিয়েছে। যা যা ছিল আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আমরা খেয়েছি, এনজয় করেছি, উঠিয়ে নিয়ে এসেছি। তো এই যে দেখেন এন্ট্রেন্সে এসে প্রথমেই এই ভিউটা, এখানে ডাইরেকশন আছে কোথায় কি আছে, ওই যে ওই বোর্ডটাতে মানুষ দেখতেছে। তারপর শুরুতেই দেখেন এখানে মোরগ আর হাঁস রেখেছে খোলা, ওগুলি মাঠের মধ্যে। খোলা বলতে ওদের ফেন্স আছে যাতে ফেন্সের বাইরে না আসতে পারে। দেখেন হাঁসগুলি ওই বেঞ্চের নিচে ঘুমিয়ে আছে, বসে আছে। মোরগ, এই যে আমার ফ্রেন্ডের মেয়ে খাওয়াচ্ছে মোরগটাকে, খুব এনজয় করেছে ওরা। ভয় পেয়ে গেছে ও। ফ্লোরে গুলি খাচ্ছে বিজি। এই যে একটা এসেছে খুব সুন্দর, এটা কিন্তু খুব ভালো করে খেতে পারে, দেখেন আপনারা কতগুলি খাবে ও। এই যে আমার ফ্রেন্ডের হাজব্যান্ড ফিট করাচ্ছে ওরে, কিরকম খায় দেখেন, কিন্তু প্রচুর খেয়েছে।
এখানে ছাগল আছে, সেম ওয়েতে ছাগলের খাবার আছে। এখানে কোয়ার্টার ঢুকালে খাবার বেরিয়ে আসে, মানুষ তাই করতেছে, খাবার নিয়ে তারপর ছাগলগুলিকে খাওয়াচ্ছে। কি বড় বড় এক একটা ছাগল, এটাও ফার্মের ভিতরে। এখানে একটা গোস্ট প্লেস বানিয়ে রেখেছে ওরা একটু ভিতরে, দেখতে কিন্তু খুব সুন্দর। জায়গাটা আমরা স্কিপ করে রেখেছিলাম। আমার ফ্রেন্ডের হাজব্যান্ড হঠাৎ করে দেখে, আমাদেরকে দেখে বলল, দেখো এখানে গোস্ট প্লেস, কি সুন্দর দেখতে। তো আমরা সবাই গিয়ে দেখতেছিলাম খুব অবাক হয়ে। সুন্দর, অনেক সুন্দর করে রেখেছে এই জায়গাটা। হাঁসের ডিজাইন করে এগুলি রেখেছে। তারপর ওইখানে মাকড়সার জালও আছে, ওরা ওগুলি সব ফেক করেই রেখেছে। অনেক সুন্দর এটা। তো এগুলি হচ্ছে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার আপনি চাইলে নিয়ে আসতে পারেন, ওরা টাকা রাখে। এগুলি হচ্ছে সব ব্লুবেরি। আস্তে আস্তে সিজন যাওয়ার সময় সেজন্য কমে যাচ্ছে, সবগুলি গাছে তেমন নাই। তারপর আলহামদুলিল্লাহ আমরা এনাফ খেয়েছি, এনাফ আনতেও পেরেছি। প্রত্যেকটা বেরিজ সেকশন ওরা আলাদা করে রেখেছে। এটা শুধু ব্লুবেরি। তারপর আমরা রাসবেরিতে যাব। স্ট্রবেরি সব শেষ হয়ে গিয়েছে। এই যে আমার ফ্রেন্ডের মেয়ে, ওর বাস্কেটটা খালি একদম, একটা ব্লুবেরি পিক আপ করেছে। এটা হচ্ছে রাসবেরি ফার্ম, রাসবেরি সেকশন। সবাই রাসবেরি পিক আপ করতেছে। তো আজকে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক শেয়ার কমেন্ট করবেন প্লিজ, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন প্লিজ। আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করি। আমার জন্য আপনারা দোয়া রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।